নামবো না জানে আমি এখন আমি আছি কাংসুরি ওয়াটারফলসে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টেপস উইথ রূপক আর আমি আপনাদের বন্ধু রূপক। এখন আমি পৌঁছে গেছি কাংসুরি ওয়াটারফলসের এন্ট্রি পয়েন্টে। আমার আজকের জার্নি শুরু হয়েছিল স্নংপেডং থেকে। স্নংপেডং থেকে এখানকার দূরত্ব 30 কিলোমিটার এবং গাড়িতে আসতে সময় লাগে 1 ঘন্টা। আপনারা যারা ডাইরেক্ট শিলং থেকে এখানে আসতে চাইছেন তাদের বলি, শিলং থেকে এখানকার দূরত্ব 85 কিলোমিটার, আপনাদের গাড়িতে সময় লাগবে 2.5 ঘন্টা। এন্ট্রি পয়েন্ট থেকে 20 মিনিট হেঁটে পৌঁছতে হবে নিচে কাংসুরি ওয়াটারফলসে। পার্কিং থেকে কিছুটা চলার পর এই জায়গায় এসে দাঁড়িয়ে পড়তে বাধ্য হলাম, কারণ দূর থেকে কাংসুরি ওয়াটারফলসের একটা অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে আর চারপাশের পাহাড়গুলো ঘন সবুজ অরণ্যে ভরা। এখানে দাঁড়িয়েই তাড়িয়ে উপভোগ করতে লাগলাম এই সুন্দর অপূর্ব মনোমুগ্ধকর দৃশ্য। জঙ্গলের মধ্যে দিয়ে এই হাঁটা পথ আপনাদের আশা করি ভালোই লাগবে। এখন আমি এসে পৌঁছালাম কাংসুরি ওয়াটারফলসের টিকিট কাউন্টারের সামনে। এন্ট্রি ফিস পার হেড 50 টাকা করে, আর লাইফ জ্যাকেটের জন্য চার্জ 50 টাকা। এখানে চেঞ্জিং রুমের ব্যবস্থা আছে। Oh my God! What a beauty! What a beauty! এখন আমি আছি কাংসুরি ওয়াটারফলসে। তো এই হচ্ছে কাংসুরি ওয়াটারফলসের সবথেকে সুন্দর জায়গাটা। এখানে স্নান করা যায়। এখানে স্নান করার জন্য লাইফ জ্যাকেট নিয়ে যাওয়ার প্রয়োজন আছে। আমি মেঘালয় এসে অনেক কটা ঝর্ণা দেখলাম, তার মধ্যে কাংসুরি ওয়াটারফলসকে আমি সবার আগে রাখবো। আর এই কাংসুরি ওয়াটারফলসের ভিউ আমি দু চোখ ভরে দেখছি। মনে হচ্ছে যারা এখানে বসেই থাকি জলে নামো না সময় আর শেষ হয় না। এবার আমাকে কাংসুরি ওয়াটারফলসের জল ডাকছে, আমি এগিয়ে যাচ্ছি। চলো যাও এগো, ঝাম মারো ওখানে। আমি বলবো তুমি করো। যাও এগো খুব ঠান্ডা। প্রকৃতির এই ন্যাচারাল সুইমিং পুলে সাঁতার কাটার আনন্দই আলাদা। অনেক দিন পর জলে নেবে এত মজা করছি। রেনবো ওয়াটারফলসে আমি জলের মধ্যে রামধনু দেখেছিলাম, এখানেও জলের মধ্যে রামধনু দেখতে পেলাম। ওপর থেকে ঝর্ণার জল দুরন্ত গতিতে নিচে নেমে আসছে আর আমি আছি তার ঠিক নিচেই। মনে হচ্ছে সারা আকাশের জল একসঙ্গে নেমে আসছে আমার দিকে। প্রথম চেষ্টাতেই ঝর্ণার জল টপকে ওপারে পৌঁছে গেলাম। মনে হচ্ছে কিছু একটা জয় করলাম। খুব কম মানুষই এদিকে এসে পৌঁছাতে পারছে, তাদের মধ্যে আমিও একজন। এটা ভেবেই ভালো লাগছে।
আমাদের স্নান পর্ব শেষ, তবে নেক্সট গন্তব্যে যাওয়ার আগে আলাপ করিয়ে দিই সেই মানুষটার সঙ্গে যার জন্যে আমাদের মেঘালয় ট্রিপ এত সুন্দর হলো। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার নুরুল ভাই। এই নুরুল ভাইয়ের সঙ্গে আমি পুরো মেঘালয় ট্রিপটা করলাম। আমি আশা করি আপনারা আইবেন, খুব সুন্দর জায়গা। আর আওয়ার আগে আমাদের কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের খুব সুন্দর করে ঘুরাই দিব। বহুত জায়গা আছে এখানে দেখবার, খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি দিয়ে দিলাম, কন্ট্যাক্ট নাম্বারটা লিখে লন 7002756740। অনেক আনন্দ নিয়ে আর বুকে এক রাস স্মৃতি নিয়ে বেরিয়ে পড়লাম শিলংয়ের উদ্দেশ্যে। আজকের সন্ধেটা কাটাবো শিলংয়ের পুলিশ বাজারে, সঙ্গে টেস্ট করব শিলংয়ের স্ট্রিট ফুড, আর ডিনার করব শিলংয়ের একটা সুন্দর রেস্টুরেন্টে। তো সেগুলো সব দেখতে হলে থাকতে হবে স্টেপস উইথ রূপকের সঙ্গে, আর চোখ রাখুন আমার নেক্সট ভিডিওতে। তার আগে মেঘালয় সিরিজের অন্যান্য ভিডিওগুলো যদি না দেখে থাকেন, চটপট আমার চ্যানেলে গিয়ে দেখে নিন। আজকের মতো বাই বাই।